নতুন কিছু করার প্রচেষ্টায় আরএফ ইলেকট্রনিক্স। কয়েলটি আমি চেক আপ করতেছি, স্টার্টিং কয়েলটা ঠিক আছে, তো বডি শর্ট আছে। আর রানিং কয়েলটা যদি চেক করি তো রানিং কয়েলটা ঠিক আছে, কোনো প্রকার বডি শর্ট নাই। আমি একটি তার কমন করে নেব সেফটির জন্য, টেপ দিয়ে আটকিয়ে দেব। দেখেন বডিতে কি পরিমাণ শর্ট কয়েলটা। এখন কিভাবে এই শর্ট রিমুভ করব, কোন কয়েলটা শর্ট, তো তা শনাক্ত করতে হবে। কিভাবে শনাক্ত করব, দেখেন ফিউজ কিন্তু ফুল জ্বলে আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। আমার হাতে দেখতে পাইতেছেন এরকম শক্ত কিছু একটা নেবেন, প্লাস্টিকের হোক। আমি একটি ওপেনারকে কষ্টি পেঁচিয়ে নিয়েছি। তারপরে আমাদের রানিং কয়েল যেহেতু ঠিক আছে, স্টার্টিং কয়েলের সমস্যা, তাই আমি স্টার্টিং কয়েলে একটি কমন করে বডিতে আর 3 সংযোগ দিয়ে দিছি সিরিজ লাইনে। তারপরে আমাদের স্টার্টিং কয়েলের যেগুলো আছে আমরা একটা একটা করে উপর নিচ করে দেখব আমাদের যে কয়েলটা থেকে বডি শর্ট হয়েছে তা আমরা বুঝতে পারবো। ঠিক আছে, এখান থেকে আমরা সিগন্যাল পাবো সিরিজ লাইনের মাধ্যমে যে আমাদের কোন কয়েলটা শর্ট হয়েছে। আমরা সেটা কিভাবে বুঝতে পারবো, তো আমাদের যেহেতু বডি শর্ট আছে, তো আমরা প্রত্যেকটা কয়েলের গোড়ায় গিয়ে যখন চার দেব তখনই আমাদের বডি শর্টটা ছেড়ে দেবে। তো ভিউয়ার্স, এটি একটি খুবই সেন্সিটিভ টিপস। ঠিক আছে, এই টিপসটা অনেকে শেয়ার করে না, তো আমি এই টিপসটা অবলম্বন করে অনেক কয়েলে শর্ট সারাইছি। তো ভাবলাম আপনাদের মাঝে বিষয়টা শেয়ার করি যাতে আপনারা উপকৃত হন। এর আগে ইউটিউবে এরকম ভিডিও কেউ দিছে কিনা আমার জানা নাই, মনে হয় না এরকম ভিডিও কেউ ইউটিউবে আপলোড করছে। তো ভিউয়ার্স, আমাদের এই কয়েলটাই কিন্তু শর্ট আছে, আপনারা একটু ফলো করেন। তাই নিচের দিকে দিলে আমাদের শর্ট সাইডে দিতেছে, তো উপর দিকে দিলে আমাদের শর্ট হইতেছে। দেখেন এখানে কিন্তু কোনো প্রকার শর্ট নাই। দেখেন আমি আপনাদের দেখাই যে উপর দিকে দিতেছি, দেখেন বডি শর্ট। তো আপনার স্ক্রিনে ফলো করলে দেখতে পারবেন, কিন্তু আমার সিরিজ লাইনটা এখানে নাই। ঠিক আছে, তো দেখেন এখানে সিরিজ লাইনে কোনো প্রকার ফিলামেন্ট নাই, এখানে কিন্তু বডির সাথে সংযোগ দেওয়া আছে। দেখেন ভিউয়ার্স, কোনো শর্ট নাই। তো এখন যদি আমি আপনাদের কয়েলটার সাথে সংযোগ দিয়ে দেখাই, ঠিক আছে, কয়েলটার সাথে আমি কানেকশনটা করতেছি। দেখেন ভিউয়ার্স, আমাদের কিন্তু কানেকশন আছে, কিন্তু বডিতে কোনো শর্ট নাই। তাহলে আমরা কোন কয়েলটার সাথে বডি হয়েছে আমরা বুঝতে পারলাম। তো এখন আমাদের কি কাজ, তো আমাদের এই কয়েলটার সাথে বডি হয়েছে, তো এখন আমাদের এই বডিটা সমাধান করতে হইব যাতে এই বডিটা না হয়। ঠিক আছে, বডি শর্ট না হয়, তার কারণে আমরা সুপারগুলো আঠা নিব ওই কয়েলটার উপরে। আর সামনে পিছনে 2টা কয়েল আছে, আমরা এর উপর ভালোভাবে সুপার গ্লু দিয়ে হার্ড করে দেব। তো এই শর্টটা হওয়ার কারণ হচ্ছে যে আমরা প্রোটেকশন ফাইবার দেই, আমাদের ফ্যানটা দীর্ঘদিন চলার কারণে প্রোটেকশনটা হিট হয়ে হার্ড হয়ে ভেঙে যায়, বা অনেক ক্ষেত্রে আমরা বিয়ারিং খোলার জন্য বা অন্যান্য কারণে আমরা কয়েলটা খুলি। তো সেক্ষেত্রে আঘাত পেয়ে ফাইবারটা সরে যায়, আর ফাইবারটা সরে যাওয়ার কারণে আমাদের কয়েলটা কিন্তু আমাদের বডিতে লেগে যায়, যে কোটটা আছে। তো এই কোটটা যখন লেগে যায় আর এখান থেকে যখন বার্নিশটা সরে যায় তখনই আমাদের বডি হয়ে যায়। যেমন আমি এই কয়েলটা ছুটাইছি, তো এটা লুপ পুড়ে গিয়েছিল, তারপর আমি রূপ বাঁধার পরে দেখতে পারলাম যে এটা বডি শর্ট। তার কারণে আমি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি বডি শর্ট দেখা। তো আমার এখানে সুপারগুলো আঠা ভালোভাবে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি যে এখানে যে সুতো আছে, কর সুতো, আমি কর সুতো দিয়ে এটা রাউন্ড করে প্যাচ দিয়ে দিব। তো আমি এখানে প্যাচ দিয়ে দিছি আমার যে কয়েলটা শর্ট আছে। তো আমি শর্টের ওইখানে ভালোভাবে বেঁধে নিয়েছি যাতে কোনোভাবে বডি না হয়। তো এখন আমাদের কাজ হচ্ছে ভালোভাবে এটাকে বার্নিশ করে দিতে হবে। বিশেষ করে যে কয়েলটা বডি হয়েছে আমরা সেই কয়েলটার উপরই বার্নিশ করে দেব, ভালোভাবে ওই কয়েলটার উপর বার্নিশ দিয়ে দেব। আর পুরো কয়েলটার মধ্যে আমরা মোটামুটি
বার্নিশ দিয়ে দেব যাতে কয়েলটা স্ট্রং হয় এবং কয়েলটা টেকসই হয়। তো ভিউয়ার দেখতেছেন আমি বার্নিশ করতেছি, আপনারা এভাবে বার্নিশ করে দিবেন। আর বার্নিশ করা হয়ে গেলে অবশ্যই কয়েলটিকে কিছুক্ষণ সময়ে শুকিয়ে নিতে হবে, মোটামুটি বার্নিশটা যাতে পরিপূর্ণভাবে শুকায়। তো দেখেন আমি বার্নিশ করে দিছি আর কয়েলটা দেখতে এরকম হয়েছে, এটার একটা গ্লেজ চলে আসছে, এখন দেখতেও ভালো দেখা যায় এবং কয়েলটা টেকসই হবে আশা করি, নতুনের মতো হয়ে গেছে। তো ভিউয়ার্স এখন আমি ফ্যানটিকে ফিটিং করে আপনাদের দেখায় দেব। আমি রাখছি, তো এখানে আমি উপর দিয়ে একটি বিয়ারিং রাখলাম। বিয়ারিং রাখার পর আমি একটি পাইপের সাহায্যে এটার উপরে প্রেসার ক্রিয়েট করব, ঠিক আছে। তো এখানে আমি হাতুড়ি দিয়ে উপর থেকে বাড়ি দিব, এটা অটোমেটিকলি সেট আপ হয়ে যাবে পেছনের কভারটা, ঠিক আছে। তো দেখেন আমি এখানে হাতুড়ি দিয়ে বাড়ি দিতেছি। তো আমি সিঙ্গেল যদি বাইরে দিতাম তাহলে অনেক সময় টাল হওয়ার সম্ভাবনা থাকে। আর আমাদের ব্যাক কভারটা আমি আপনাদের দেখাই, ব্যাক কভারটার মধ্যে একটু সেফটির জন্য একটু মোবিল দিয়ে দিতে পারেন, তো তাহলে আমাদের বিয়ারিংটা ভালোভাবে লাগবে এবং পরবর্তীতে যদি খোলার প্রয়োজন হয় সেক্ষেত্রেও ইজিলি আমরা খুলে নিতে পারবো। তো আমরা মোবিলটা দিয়ে আমরা কভারটাকে সেট করে দেব। আমি আপনাদের দুইটা দাগ দিছি, তো এই দাগ সমান করে নেবেন। তারপরে নাট দিয়ে আমরা যেই বড় নাট ব্যবহার করি, আমরা নাট দিয়ে এটাকে সুন্দরভাবে আটকায় নেব। তো আটকায় নিলে কি হবে, আমাদের যেই নাটের পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো অন্যদিকে যাবে না। তো পরবর্তীতে নাট লাগাতে আমাদের সুবিধা হবে, বেঁকা হবে না। দাগটা সমান করছিলাম, তারপরে আমরা সেম তরিকা এই কাজটি করব। তো আমরা বিয়ারিং দেব, তারপরে আমরা পাইপ দিয়ে বাড়ি দিব। তো এখন বিয়ারিং দেওয়ার উদ্দেশ্য কি, পাইপ দিয়ে বাড়ি দিতেছি। তো এখানে আর পাইপটা একটু চিকুন আপনারা ফলো করবেন। আর যদি বিয়ারিংটা ছাড়া বাড়ি দেই তাহলে কি হবে, আমাদের এখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, ক্লিজ ভেঙে যাবে এরকম। আমার পাইপটা চিকুন, ঠিক আছে, তার কারণে। তো এখানে আমরা নাট দিয়ে ফ্যানটিকে সেটিং করে নেব। আর ভিউয়ার্স আমার এই চ্যানেলে এই রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, তো অবশ্যই যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো অনেকদিন পর আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো অনেকদিন যাবত আমি চ্যানেলে ভিডিও আপলোড করি না, তবে চেষ্টা করব এখন রেগুলার ভিডিও দেওয়ার জন্য। ভিউয়ার্স অলরেডি আমরা ফ্যানটিকে ফিটিং করে ফেলছি, দেখেন ফ্যানটি কি একবার ক্লিয়ার হয়েছে, ঠিক আছে। তো কোনো প্রকার জাম নাই। তো এখন আমি স্ট্যান্ড লাগাই নেই। তো ভালোভাবে টাইট দিবেন এখানে নাটগুলা, তো ভালোভাবে টাইট দিয়ে দিবেন, কারণ কাস্টমার তো আর এগুলো টাইট দিবে না, যাতে দুর্ঘটনা না ঘটে। অনেক সময় নাট লুজ থাকার কারণে দুর্ঘটনা ঘটে। এখন ক্যাপাসিটর কানেকশন কিভাবে দেবেন, তো ক্যাপাসিটর কানেকশন আপনারা অনেকেই জানেন দিতে, তো তার কারণে আমি এই ক্যাপাসিটর সম্পর্কে বেশি কিছু বলতেছি না, আমি জাস্ট ক্যাপাসিটরের কানেকশন দিয়ে আপনাদের চালিয়ে দেখাই দেব। আর যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমি ক্যাপাসিটর সম্পর্কে বিস্তারিত আরেকটা ভিডিও তৈরি করব, ওই ভিডিও দেখলে আপনার আর ক্যাপাসিটর সম্পর্কে কোনো সমস্যা থাকবে না আপনাদেরকে, ঠিক আছে। তো এই এক ভিডিওতে সব দেখাইতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, কিছু বুঝতে পারবেন না। আমি ফ্যানটি ক্যাপাসিটর কানেকশন করে ফ্যানটি আমি হাতে ধরে চালাবো, বডি আর্থিং করে কিনা দেখতে পাবেন, ঠিক আছে। তো আমি ফ্যানটি হাতে ধরে চালাইতেছি, দেখেন বডি আর্থিং করতেছে না, তাহলে আমার কাজটি সুন্দরভাবে সমাধান হয়েছে।